গ্রামের তুহিন আর রাজু এখন শহরে। রাজু শহরের জিমে যাওয়া শুরু করলো। তারা জিমে খুবই এনজয় করত। একদিন জিম করার সময় হঠাৎ করে জিম সেন্টারের দরজা ভেঙে ঢুকে পড়ে রফিক মাস্তান নামের এক দুষ্টু লোক। সে খুবই শক্তিশালী। রাগে ফুঁসতে ফুঁসতে বলে কোনো পশু পাখি জিমে আসতে পারবে না। তুহিন রেগে গিয়ে বলে এই জিম সবার জন্য। আর রাজু আমার বন্ধু। রফিক খেপে গিয়ে একখানা ডাম্বেল ছুঁড়ে মারে। রাজু তখন ঝট করে ডাম্বেলটি ধরে ফেলে আর সেই ডাম্বেলটাই ছুঁড়ে মারে রফিকের দিকে। রফিক সরে যায়, ডাম্বেলটি গিয়ে হিচকে পড়ে। তারপর শুরু হয় রাজু আর মাস্তানের মধ্যে লড়াই। শেষ পর্যন্ত মাস্তানটি হেরে যায়। সে বলে মাফ করো, এবার আমার ভুল হয়েছে। তখন তুহিন কাঁদতে শুরু করে, কারণ আপনারা এখনো সাবস্ক্রাইব করে নাই।